আসসালামু আলাইকুম। আজকে ২ নভেম্বর ২০২৪। আজকে আমরা আবার মাছ ধরতে চলে আসছি শারীরভিটা গ্রামে। এই যে দেখুন আমাদের ভ্যানের ড্রাইভার, এই ভ্যানে করেই আমরা আজকে মাছ ধরতে এসেছি গাজনার বিলের পাশে। এই হচ্ছে আমাদের ফরিদ মামা। এছাড়াও কিন্তু আজকে আমাদের সাথে বেশ কিছু শিকারী রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন আমাদের ছোট আক্কাস মামা। আজকে সারা দিন আমরা আপনাদেরকে মাছ ধরা দেখাবো। এই যে আমাদের ছোট ভাই রেশাদ রয়েছে আমাদের সাথে, শখ করে মাছ ধরতে এসেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় আক্কাস মামা রয়েছেন। দেখুন একবার আক্কাস মামার মুখের হাসি কোটি টাকার হাসি। যাই হোক বন্ধুরা, দেখতে থাকুন। আশা করব আজকে সারা দিন আমাদের মাছ ধরা দেখবেন আপনারা, শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাজনার বিল। এই গাজনার বিলের পাশে এই শারীরভিটা গ্রামটি অবস্থিত। অপরূপ সৌন্দর্যে ঘেরা এই গ্রামটি। দেখুন সবজি চাষ করতেছে, কি সুন্দর লাউ গাছের সাথে ধরে আছে। এরকম আরও হাজারো রকমের সবজি কিন্তু এরকম গ্রাম অঞ্চলে চাষ করে থাকে। আসলে কি বলবো, খুবই ভালো লাগে যখন আমরা গ্রামে আসি মাছ ধরতে। চারিদিকের পরিবেশটা একদম অসাধারণ। এছাড়াও এখানে একটা দৃষ্টিনন্দন একটি মসজিদ রয়েছে। দেখুন মসজিদটা কত সুন্দর, মাশাল্লাহ। যাই হোক, শারীরভিটা গ্রামটি কিন্তু সত্যি অনেক সুন্দর। আজকে আমরা এই শারীরভিটা গ্রামেই মাছ ধরবো। আর এর আগেও কিন্তু আমরা অনেকবার এসেছিলাম এই গ্রামে মাছ ধরতে, বেশ ভালো মাছ পেয়েছিলাম। তো আমরা আজকেও আশা করতেছি খুব ভালো মাছ পাবো। দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা। দেখুন আমাদের মামারা মাছ ধরার শুরুতে যে কাজগুলো থাকে সেগুলো সেরে নিচ্ছে। এই দেখুন পিঁপড়ার ডিমগুলো ভাগাভাগি করে নিচ্ছে। সত্য কথা বলতে কি, ওনাদের নিজেদের মধ্যে খুবই মিল রয়েছে, কোনো কিছুতে কোনো অহংকার নেই। এই দেখুন পিঁপড়ার ডিমগুলো, যে কোনো জিনিস আমি লক্ষ্য করেছি আমাদের এই আক্কাস মামারা কোনো কিছুতেই অহংকার করে না। আসলে এটাই কিন্তু স্বাভাবিক, গ্রামের মানুষেরা একদম সরল সোজা মনের হয়ে থাকে সাধারণত। এই দেখুন ইতিমধ্যেই আমাদের আক্কাস মামা মাছ ধরা শুরু করে দিয়েছে। আজকের প্রথম টোপ দেখতে পাচ্ছেন। পানিটা কিন্তু অনেক কমে গেছে, আমরা এর আগে যখন এসেছিলাম আরও একটু বেশি পানি ছিল। দেখুন বড়শি ফেলে আমরা অপেক্ষা করতেছি। এই যে দেখুন, এই তো মাশাল্লাহ, শুরুতেই একটি মাছ কিন্তু পেয়ে গেলাম আমরা। কত সুন্দর! এই তো দেখুন একবার, কই মাছের সাইজগুলো কিন্তু অনেক বড় হয়েছে আগের তুলনায়। দেখুন আমাদের আক্কাস মামার মুখের হাসিটা দেখুন একবার। যাই হোক, আমরা কিন্তু এর আগেও এখান থেকে কই মাছই ধরেছিলাম। তা আমরা আজকে আবার এসেছি। তবে আমরা একটা জিনিস লক্ষ্য করতেছি, আগের তুলনায় কিন্তু কই মাছগুলো অনেক বড় হয়েছে। যাই হোক, দেখতে থাকুন। আমাদের আক্কাস মামা কিন্তু আবারও বড়শি ফেলেছে। এই তো এই তো এই তো, মাশাল্লাহ মাশাল্লাহ, আরও একটি কই মাছ ধরে ফেলেছেন আমাদের মামা। এই দেখুন একদম লাল হয়ে গেছে, কত সুন্দর। আপনারা কমেন্ট করবেন বেশি বেশি করে যে আমাদের এরকম ন্যাচারাল মাছ ধরা ভিডিওগুলো আপনাদের কেমন লাগে এবং কোত্থেকে আমাদের এই মাছ ধরা ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমাদের বাকি শিকারী ভাইরা এইখানে আছে। এখানে আমাদের রেশাদ ভাই আছে, আমাদের আক্কাস মামা আছে। ওনারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরতেছে। এই যে দেখুন আমাদের ছোট আক্কাস মামা বড়শি ফেলতেছে। আসলে এগুলো হচ্ছে একদম গ্রামের মধ্যে, শারীরভিটা গ্রামের মধ্যে। এই দেখুন, এই যে আর একটা মাছ ধরে ফেলেছেন আমাদের নতুন একজন শিকারী। দেখুন মাশাল্লাহ, সবগুলো কই মাছ। কই মাছ ধরতে আসলে খুবই ভালো লাগে। দেখুন একবার দেশীয় জাতের কই, মুখের হাসিটা কি সুন্দর, মাশাল্লাহ। এই যে এদিকে আমাদের আক্কাস মামা আরেকটি মাছ ধরেছে, মাশাল্লাহ। টানে টানে মাছ ধরতেছে আজকে, সত্যি অসাধারণ। দেখুন একবার। এখন হয়তো আপনারা আবার বলতে পারেন যে এগুলো কি টোপ দিয়ে কিভাবে ধরতেছে। এগুলো শুধু পিঁপড়ার ডিম দিয়ে কিন্তু ধরতেছে। শুধু যে পিঁপড়ার ডিম আছে, ছোট্ট বড়শির সাথে সুন্দর করে একটু লাগিয়ে নিচ্ছে। এই দেখুন, এই তো এই তো, কত সুন্দর মাছ দেখুন একবার।
আসলে এরকম মাছ ধরা দেখলে মানে লোভ লেগে যায়, মনে হয় যে আমিও যদি মাছ ধরতাম এভাবে। তৌফিক ভাই কমেন্ট করেছেন, তিনি লিখেছেন, মামুন ভাই আক্কাস মামার মাছ ধরা দেখতে খুবই ভালো লাগে। অনেক ধন্যবাদ রইল তৌফিক ভাইকে। আপনারা কোত্থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করলে অনেক খুশি হব আমরা। বগুড়া থেকে নাসির ভাই কমেন্ট করেছেন, তিনি লিখেছেন, মামুন ভাই এরকম সুন্দর প্রকৃতিতে মাছ ধরতে খুবই ভালো লাগে এবং মাছ ধরা দেখতেও খুব ভালো লাগে। অনেক ধন্যবাদ রইল নাসির ভাইকে বগুড়া থেকে কমেন্ট করার জন্য। দেখুন একবার আমাদের মামারা কিন্তু এক সিরিয়াল ধরে মাছ ধরতেছে। এই দেখুন, এই দেখুন কি সুন্দর কই মাছ, মাশাল্লাহ। সত্যি মাছগুলো অনেকটাই বড় হয়েছে এখন আগের তুলনায়। আমরা কিছুদিন আগে এখানে মাছ ধরতে এসেছিলাম, তখন কিন্তু মাছগুলো ছোট ছোট ছিল। দেখুন তো কি সুন্দর মাছ। আবার অনেকেই কমেন্ট করে এগুলো বিদেশি কই মাছ। এটা কোনো কথা হলো? আমরা অনেক ভিডিও দিয়েছি কই মাছ ধরা, তাদের মধ্যে অনেক ভাই কমেন্টে লিখেছেন এগুলো বিদেশি কই মাছ। তাদের কমেন্টগুলো দেখে আমরা খুবই হতাশ হয়েছি যে কি বলে এইগুলো মাছ নাকি বিদেশি কই মাছ। সৌদি আরব থেকে সাইফুল ইসলাম ভাই কমেন্ট করেছেন, তিনি লিখেছেন, মামুন ভাই আমিও মাছ ধরা দেখি, আক্কাস মামাদের মাছ ধরা প্রতিদিনই দেখি, অনেক ভালো লাগে। অনেক ধন্যবাদ রইল সাইফুল ভাইকে। এই দেখুন এই যে আমাদের মামা কিন্তু আরও একটি মাছ ধরেছে, মাশাল্লাহ। দেখুন তো মাছের রঙগুলো কি সুন্দর। এগুলো যারা বিদেশি কই মাছ বলে আমি তাদের কি যে বলবো, আপনারা কিছু বলে যান তাদের সম্পর্কে। আসলে তারা কি মাছ চিনে? মালয়েশিয়া থেকে সোহেল রানা ভাই লিখেছেন, মামুন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি সোহেল রানা ভাই। কাতার থেকে মনিরুজ্জামান ভাই কমেন্ট করেছেন, তিনি লিখেছেন, মামুন ভাই এতদিন পরে ভিডিও দিলেন। আসলে আমরা চেষ্টা করি। এই দেখুন মনিরুজ্জামান ভাই, দেখুন একবার আক্কাস মামা কিন্তু বেজায় খুশি আজকে মাছ ধরে। যাই হোক আমরা নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু সময় হয় না, কিংবা আসলেও প্রতিদিনই কিন্তু মাছ পাওয়া যায় না, এজন্য আমাদের ভিডিও দিতে একটু দেরি হয়। এই দেখুন মাশাল্লাহ প্রতি টানে টানে মাছ ধরতেছে আমাদের আক্কাস মামা। আর আমাদের আক্কাস মামার এত সুন্দর মাছ ধরার জন্য একটি লাইক, একটি কমেন্ট এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন আমরা একদম গ্রামের মধ্যে একদম ন্যাচারালভাবে বাস্তব চিত্র আপনাদের মাঝে তুলে ধরেছি। এই যে এই পাশটা গাজনার বিল, এই গাজনার বিলের পাশে এভাবে আমাদের আক্কাস মামা মাছ ধরতেছে। আর সেই চিত্র আমি চেষ্টা করেছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো যদি এরকম বাস্তব ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরি, এজন্য এটুকু বলতেই পারি যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবাই, আর ভিডিওতে লাইক দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন। তাহলে কি হবে, আমরা নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের সামনে চলে আসবে। এই দেখুন আরও একটি ধরেছে মামা, মাশাল্লাহ। ওফ, আজকের কই মাছগুলো দেখে একদম মন জুড়িয়ে যাচ্ছে। যশোর থেকে মৌলানা হুমায়ুন কবির ভাই কমেন্ট করেছেন, তিনি আমাদের জন্য দোয়া করেছেন যেন আমাদের চ্যানেলটি আরও বড় হয়, 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়। অনেক ধন্যবাদ রইল হুমায়ুন কবির ভাইকে। এই দেখুন মৌলানা সাহেব, আমাদের আক্কাস মামা কিন্তু খুব সুন্দর কই মাছ ধরেই চলেছে আজকে, মাশাল্লাহ। দুবাই থেকে হেলাল ভাই কমেন্ট করেছেন, অনেক ধন্যবাদ রইল। এই দেখুন আমাদের আক্কাস মামা মাঝে মাঝে এমন কর্মকাণ্ড করে বসে, মানে কি বলবো। আচ্ছা মামা, তাহলে সারাদিন তো মাছ ধরলেন, এখন কয়টা মাছ ধরছেন একটু দেখানো যাবে না? এই তো মাশাল্লাহ কত সুন্দর, শুধু কই মাছ। মামা মামা মাছ কতগুলো পাইলেন দেখান, পাইছেন না? যাক দেখি দেখি, আলহামদুলিল্লাহ ভালোই তো, শুধু বড় বড় মাছ। হ্যাঁ শুধু কই মাছ, ঠিক আছে। আর একজন মামা আছে না? কই পাইছেন নাকি? কই দেখি, খালের ভিতর।
খালের মধ্যে না? হ্যাঁ, খালের মধ্যে। মাশাআল্লাহ, শুধু কই মাছ নাকি? কই মাছ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে ভালো থাকেন মামা, আবার দেখা হবে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে তাহলে আজকে যা মাছ পাইছেন খুশি আছেন তো মামা? হ্যাঁ, খুশি আছি। যাক আলহামদুলিল্লাহ। ঠিক আছে তাহলে আবার ঠিকমতো ধরলেন না, মাছ ধরলে তো মাছ আগের মতো ধরে না, তাই না মামা? না না, মাছ কম। মাছ কমে গেছে না? ঠিক আছে তাহলে ভালো থাকেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ বরসাতে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো এই ছিল আজকের মতো আমাদের ভিডিওটি। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোন জায়গা থেকে ভিডিওটি দেখলেন কমেন্টে লিখলে অনেক খুশি হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।